আসসালামু আলাইকুম। অ্যাক্টিভিটিস অফ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম মার্সেল শোরুমে। মার্সেলের ফ্রিজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যে শোরুমে আসছি সেই শোরুমের ঠিকানা হলো পারফেক্ট ইলেকট্রনিক্স, জিরানী বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার পছন্দ মতো ফ্রিজ ক্রয় করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে মার্সেলের 2A3 জিডিএল মডেল। এটার প্রাইস আছে আপনি হচ্ছে 27,200 টাকা। এটার গ্রোস ভলিউম 213 লিটার এবং নিট আছে 176 লিটার। এটা বিল্ট ইন স্ট্যাবিলাইজার 100% কভার কন্ডেন্সার দেওয়া আছে, যা 20 থেকে 30 বছর ফ্রিজের স্থায়িত্ব বৃদ্ধি করে। আর এটাতে স্ট্যাবিলাইজার থাকার কারণে আলাদা কোনো স্ট্যাবিলাইজারের প্রয়োজন নেই। এটার হচ্ছে এটা ডিপের সাইড, আর এইটা পাবেন আপনি নর্মাল সাইড। নর্মাল আর ডিপটা আছে 50-50। এতে যাদের ফ্যামিলি মেম্বার 2 থেকে 3 জন বা 4 জন, তারা এটা খুব কমফোর্টেবলভাবে ইউজ করতে পারেন, বেশি বড় প্রয়োজন নেই। নেক্সট আমাদের আরেকটা আছে আপনার হচ্ছে 176 লিটার বা 163 লিটার। 163টা আছে আপনার হচ্ছে নেট ভলিউম এবং 176টা হচ্ছে আপনার গ্লোজ ভলিউম। এটারও আপনার বিল্ট ইন স্ট্যাবিলাইজার দেওয়া আছে এবং যেটাতে ব্যবহার করা হয়েছে 146 গ্যাস। এটা হচ্ছে A60 GDEH মডেল। এটাও ডিপ নর্মাল 50-50 পাবেন। নেক্সট আমাদের চলে যাচ্ছে 244 লিটার এবং 220 লিটার। এটার প্রাইসটা আপনি 24,700 টাকা। নেক্সট আমাদের আসে হচ্ছে 244/220। আপনি 244টা পাবেন গ্রোস এবং 220টা পাবেন হচ্ছে নেট ভলিউম। এটাও আপনি ডিপ নর্মাল 50-50 পাচ্ছেন। এটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 29,300 টাকা। নেক্সট আরেকটা আছে আপনার হচ্ছে ডিপ নিচে এবং উপরে নর্মাল। এটা হচ্ছে ডিপটা নিচে এবং উপরে নর্মাল। ডিপটা আপনার ডয়ার হবে, 3টা ডয়ার আছে। এটা ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়। যেটা প্রাইস আছে 36,300 টাকা। আপনি যদি কেউ নিতে চায়, ক্যাশে নিলে 15% পর্যন্ত ডিসকাউন্ট করা যাবে। এটাও বিল্ট ইন স্ট্যাবিলাইজার এবং 100% কভার কন্ডেন্সার। নেক্সট আছে আপনার হচ্ছে 268/254 লিটার। এটাও আপনার হচ্ছে ডিপটা ডয়ার হবে এবং নর্মালটা ডয়ার ছাড়া, আপনার উপরে নর্মাল নিচে ডিপ। এটার প্রাইস আছে আপনার 32,600 টাকা। আর একটা নেক্সট আপনাদের আসতেছে 365/380 লিটার। এটা ডয়ার ছাড়া, আপনার উপরে ডিপ নিচে নর্মাল। অনেক বড় ফ্রিজ। যাদের ফ্যামিলি মেম্বার বেশি বা দোকানে প্রফেশনালভাবে কোনো কিছুতে ইউজ করতে চায় বা কর্পোরেট লেভেলে অফিসেও যদি ইউজ করতে চায়, এটা ব্যবহার করতে পারে। এটাও 100% কভার কন্ডেন্সার। এটা নেক্সট আমাদের আসতেছে হচ্ছে C5H GDEN মডেল। নতুন ডিজাইন আছে, খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ, এটাও বিল্ট ইন স্ট্যাবিলাইজার দেওয়া আছে, আলাদা স্ট্যাবিলাইজার প্রয়োজন নাই। নেক্সট আমাদের আসতেছে এটার গ্রোস ভলিউম হচ্ছে 358 লিটার এবং নিট ভলিউম হচ্ছে 345 লিটার। এরপরে আসতেছে ওয়ান অফ দ্য মোস্ট একদম সেই হাইফাই লেভেলের একটা ফ্রিজ, আপনার নন ফ্রস্ট, যেটাতে ভবিষ্যৎ নষ্ট হলেও আপনি ইয়ে হিসাবে, আলমারি হিসাবে ব্যবহার করতে পারবেন এটা। ঠিক আছে, ফ্রিজের দাম, এটার দাম হচ্ছে 78,300 টাকা। আপনার পুরোটা ইনভার্টার সিস্টেম। হ্যাঁ, এটার কন্ট্রোলিংটা টোটাল আপনার টাচে। এটার গ্রোস ভলিউম আছে আপনার হচ্ছে 563 লিটার এবং নিটটা আছে 501 লিটার। 100% কভার কন্ডেন্সার, বিল্ট ইন স্ট্যাবিলাইজার সহ। এটার মডেল নাম্বার হচ্ছে E60 GDEL DD। এই ফ্রিজে আপনি যদি নগদ নিতে চান 20% পর্যন্ত ডিসকাউন্ট করা যাবে, সত্য প্রযোজ্য। ডিসকাউন্ট সত্য প্রযোজ্য, বিশাল মূল্য ছাড়। আর একটা আছে দোকানের জন্য, আপনার হচ্ছে এটা পানি জাতীয় যে পণ্যগুলো আছে এগুলো ঠান্ডা রাখার জন্য এটা শপে ইউজ করা হয়। এটা হচ্ছে B6XTD মডেল। হ্যাঁ, এটাতে আপনার নিট ভলিউম আছে হচ্ছে 254 লিটার এবং গ্রসটা আছে 260 লিটার। তো ফ্রিজের দামটা, এটার দাম আছে আপনার হচ্ছে 42,500 টাকা। এই ফ্রিজটি তো সবাই যারা দোকানে
আপনার ঠান্ডা জাতীয় জিনিস বিক্রি করতে যায় সবাই তো নিতে পারবে? সবাই নিতে পারবে। ঠিক আছে। এটা তো ডিসকাউন্ট করা যাবে, যে ক্যাশে নিতে চাই কত পার্সেন্ট ডিসকাউন্ট? এটাতে আপনি 10% ডিসকাউন্ট করা যাবে। এরপরে আসতেছে আপনার C2X, যেটা নিট আছে আপনার হচ্ছে 320 লিটার এবং গ্রসটা আছে 340 লিটার, 100% কভার কন্ডেন্সার, বিল্ট ইন স্টেবিলাইজার সহ। এটার প্রাইস আছে আপনার 35,300 টাকা। এটার ভিতরটা একটু দেখেন, 50-50 আছে, একদম সুন্দর। মিডিয়াম ফ্যামিলি যাদের আছে তারা এটা খুব ভালো মতো ব্যবহার করতে পারবে। ফ্রিজের ভিতর তো দেখতে অনেক সুন্দর। জি জি। এখন হ্যাঁ পরে নেক্সট আমাদের আসতেছে C3GDEN মডেলটা, যেটার প্রাইসটা আছে আপনার 37,100 টাকা। এটার নতুন ডিজাইন GDEN মডেলটা, এটার বিল্ট ইন স্টেবিলাইজার এবং 100% কভার কন্ডেন্সার। আপনার এটার গ্রোসটা আছে 333 লিটার এবং নিটটা হবে 293 লিটার। এটার নিচে ডিপ, উপরে নর্মাল। ডিপটা ডয়ার হবে 3টা ডয়ার, উপরে নর্মালটা বড়। ফ্রিজের প্রাইসটা? ফ্রিজের প্রাইসটা আছে 37,100 টাকা। জি জি। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে? এটাতে আপনার 15% ডিসকাউন্ট দিচ্ছে। পরেরটা আপনার আসতেছে হচ্ছে B5X GD মডেল। এটা হচ্ছে ফুল গ্লাসের মধ্যে আপনার বর্ডারওয়ালা, সাইডে বর্ডার আছে। এটাও আপনার বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে, যেটা আপনার 140 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত মেজার করতে পারে। এটা 100% কভার কন্ডেন্সার দেওয়া আছে। এটার প্রাইসটা 30,600 টাকা। এটা ডিপ নর্মাল 50-50, ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা আছে হচ্ছে আপনার নিচে। আর আপনার এটার দরজাতে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, গর্জিয়াস ডিজাইন। এরপরে আসতেছে আমার হচ্ছে B9EGD মডেল। এটার প্রাইসটা আপনি 30,600 টাকা। জি জি। এরপরে আসতেছে আপনি হচ্ছে B9EGD মডেল। এটার প্রায় গ্রোস ভলিউম আছে 316 এবং নিটটা পাচ্ছেন হচ্ছে 295। এটাও 100% কভার কন্ডেন্সার, বিল্ট ইন স্টেবিলাইজার সহ। এটার প্রাইস আছে আপনার 32,990 টাকা। এটা ডিপটা একটু ছোট পাবেন এবং নর্মালটা আসছে বড়। যাদের নর্মাল বেশি প্রয়োজন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটার প্রাইস আপনি 32,990 টাকা। জি জি। এটা ছাড়াও 15% দেওয়া যাবে। এটার সেম মডেল আর একটা আছে ফুল গ্লাস। এটার প্রাইসটা আপনার বেশি, সব সুবিধা আপনার একই আছে, শুধু ডিজাইনটার জন্য প্রাইসটা একটু বেশি। এটা আপনার হচ্ছে 33,990 টাকা। এটার মডেল B9EGDEL মডেল। এটাও আপনার সেম, শুধু কালারটা আলাদা। আরেকটা পাচ্ছেন আপনার যাদের ছোটোর মধ্যে ডিপ প্রয়োজন, ডিপে ডয়ার প্রয়োজন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল। নিচে এটা 3টা ডয়ার পাবেন। মূলত এটা ডয়ার ডিপ ফ্রিজ। যাদের ছোট সাইজের মধ্যে যাদের মানে ডয়ার প্রয়োজন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস আপনার 29,600 টাকা। এটার আপনার হচ্ছে গ্রোস ভলিউম আছে 223 লিটার এবং নিটটা আছে 209 লিটার। এটার মডেল B0AGD মডেল। এটা কি আপনার ডিপ ড্রয়ারে একটা আছে না আপনার ডিপেও লাইট করা? ডিপে লাইট করা ওইটা মডেলটা শেষ হয়ে গেছে। ওটা হচ্ছে B2CGD মডেল। এরপরে আছে আপনি সবচেয়ে ছোটো যারা ব্যাচেলর থাকে, ফ্যামিলি নাই, শুধু ব্যাচেলর 2-1 বন্ধুবান্ধব মিলে মেসে থাকে, তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে 1B6GDH মডেল। এটার প্রাইস হচ্ছে 21,500 টাকা। এটার গ্রোসটা হচ্ছে 132 লিটার এবং নিটটা হচ্ছে 129 লিটার। এটাও আপনার বিল্ট ইন স্টেবিলাইজার সহ। এটা নিলে আপনার আলাদা স্টেবিলাইজারের প্রয়োজন নেই। এটার ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। এটার প্রাইসটা হচ্ছে 21,500 টাকা। হ্যাঁ। এরপরে আসতেছে মার্সেলের সব আকর্ষণীয় ফ্রিজ, হচ্ছে ডিপ ফ্রিজ। এটা আপনার 255 লিটার হচ্ছে গ্রস এবং নিটটা হচ্ছে 250 লিটার। এটার গ্রস এবং নিট একই। হ্যাঁ, এটা 255 লিটার। এটাও বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে। এটার ভিতরে জায়গা কেমন? এটার ভিতরে বিশাল জায়গা এবং ভিতরটা 100% অ্যালুমিনিয়াম করা, যেটা দ্রুত ঠান্ডা করে। তারপরে আছে আপনার হচ্ছে B0A। আর একটা যাদের ওটার সাথে ছোটো ডিপ প্রয়োজন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনি 205 লিটারের ডিপ এবং এটার কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার। এটারও 100% কপার কন্ডেন্সার দেওয়া আছে আপনার, বিল্ট ইন স্টেবিলাইজার সহ। এবং উপরে এটার আকর্ষণীয় নতুন একটা ফিচার নিয়ে আসছে, যেটা উপরে গ্লাস করা আছে। আপনি সহজে যদি দরজা কখনো ফাঁক হয়ে যায়, হাওয়া ঢোকার কোনো সম্ভাবনা নাই, যে গ্লাসের দ্বারা আপনার মানে
তাপমাত্রাটা ঠিক রাখবে সব সময়। এটার প্রাইস কেমন? এটার প্রাইস আপনার 28,600 টাকা। জি, এটার সাথে স্টেবিলাইজার দেওয়া আছে, যে স্টেবিলাইজার 140 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। পরে আসতেছে মার্সেলের আকর্ষণীয় কালার ওয়ান্ডারফুল ডিজাইনের একটা ফ্রিজ 244 লিটারের। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে B40 GDL, যেটার প্রাইস আছে 29,600 টাকা। আপনারা এটা যদি ক্যাশে নিতে চান 15% ডিসকাউন্ট পাবেন, সাথে বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে। এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে পাবেন হচ্ছে নর্মাল। ডিপ নর্মাল 50-50, মিডিয়ামের মধ্যে কেউ নিতে চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। ফ্রিজের প্রাইসটা হলো 29,600 টাকা। এরপরে যদি মিডিয়াম সাইজের কেউ ডয়ারওয়ালা ফ্রিজ নিতে চায়, হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারেন। এটার আপনার হচ্ছে মডেল B50 GDL, যেটার প্রাইস আছে 33,500 টাকা। এটার গ্রোসটা আছে 268 লিটার এবং নিটটা আছে 254 লিটার। এটার নিচে ডিপ ডয়ার হবে, এটাতে 4টা ডয়ার পাবেন। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে আপনার নর্মাল। ডিপ নর্মাল 50-50 আছে এটাতে। এগুলোর তো সবগুলোর কম্প্রেসার 12 বছরের, সবগুলোর কম্প্রেসার 12 বছর গ্যারান্টি। 12 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানির কম্প্রেসার ডাইরেক্ট চেঞ্জ করে দিবে, কোনো সার্ভিস হবে না। আদারওয়াইজ কম্প্রেসার বাদে 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যেটার হোম সার্ভিস পাবেন 1 বছর সম্পূর্ণ ফ্রি। 1 বছর পরে যদি আপনি বাসায় সার্ভিস নিতে চান 345 টাকা তাদের যাওয়া আসার একটা বিল দিতে হবে, এবং 1 বছর পরে যদি কোনো পার্টস লাগে 5 বছর পর্যন্ত কম্প্রেসার বাদে সম্পূর্ণ পার্টস ফ্রি। ধন্যবাদ। তো এই হলো মার্সেল ফ্রিজ সম্পর্কে বিস্তারিত ভিডিও। তো যাদের ফ্রিজ প্রয়োজন আকর্ষণীয় ছাড়ে, তারা যোগাযোগ করতে পারেন পারফেক্ট ইলেকট্রনিক্স, জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। তো ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাদের প্রয়োজন আকর্ষণীয় ছাড়ে 20% ফ্রিজগুলা ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।